সেনাবহরের অগ্রযাত্রা ঠেকাতে সেতু লক্ষ্য করে মিসাইল ছড়ে ইউক্রেন বাহিনী। সে সময় ব্রিজটি পার হচ্ছিলেন সাধারণ মানুষজন। আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থা রেড ক্রস জানিয়েছে, দ্বিতীয় দিনের মতো বন্দরনগরী মারিউপোল থেকে উদ্ধার করা যায়নি বেসামরিক নাগরিকদের। সেখানে প্রাণ ভয়ে দিন কাটাচ্ছেন 2 লাখের বেশি বাসিন্দা। তাদের জেপোরজাইয়া শহরে সরানোর কথা ছিল। অস্ত্রবিরতি লঙ্ঘনের জন্য পরস্পরকে দোষারোপ করছে রুশ ও ইউক্রেনের সেনাবহর।